মেসির বাড়ি নিয়ে বিপাকে পড়েছে বার্সেলোনা বিমানবন্দর। ইউরোপের অন্যতম ব্যস্ত এই বিমানবন্দরটি মেসির বাড়ির কারণে বড় করতে পারছে না কর্তৃপক্ষ। স্পেনের এক বেসরকারি বিমান সংস্থার প্রেসিডেন্ট জানিয়েছেন, বার্সা তারকার বাড়ির উপর দিয়ে বিমান চলাচলের অনুমতি না থাকায় এই সমস্যার সৃষ্টি হয়েছে। বিমান পরিবহন সংস্থার মালিকরা দীর্ঘদিন ধরে প্রাট বিমানবন্দরটি বড় করার দাবি জানিয়ে আসছেন, কিন্তু সেটা করতে গেলে মেসির বাড়ির কাছে চলে যাবে। সেক্ষেত্রে তার বাড়ির উপর দিয়েই বিমান চলাচল করবে। লিওনেল মেসি ক্যাস্টেল ডি ফিলস নামক এলাকায় বাস করেন। বার্সার মাঠ ন্যু ক্যাম্প থেকে বাড়ির দূরত্ব মাত্র 12 মাইল। সুয়ারেজ সহ একই এলাকায় বার্সার আরো কয়েকজন খেলোয়াড় বাস করেন। সম্প্রতি কৌতিনহো সেখানে বাড়ি কিনেছেন। মেসি এর আগে যেখানে ছিলেন সেখানে প্রতিবেশীরা বেশি হট্টগোল করতেন, তাই পরিবার নিয়ে ওই এলাকায় চলে আসেন। স্প্যানিশ বিমান সংস্থা ভুয়েলিং এর প্রেসিডেন্ট জাভিয়ার কিছুটা ক্ষোভের সঙ্গে বলেন, বিমানবন্দর বিস্তৃত করা যাচ্ছে না, কারণ মেসির বাড়ির উপর দিয়ে আপনার যাওয়ার অনুমতি নেই। বিশ্বের অন্য কোথাও এমনটি নেই।